যুবকেরা, আবার তোমাদেরকে বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। উঠো আল্লাহর নাম নিয়ে, ঝান্ডা হাতে নাও, ঝাঁপিয়ে পড়ো। তো শাহিদ হায় পরওয়াজ হায় কাম। তুমি তো আসমানের বাস পাখি, তোমার কাজ হচ্ছে উঠতে থাকা। তেরে সামনে আসমা और भी है, তোমার সামনে এখন আকাশ খোলা আছে। ঝড় তুফান আসবে, বাধার পাহাড় আসবে, জেল জুলুম অত্যাচার আসবে, কিন্তু জেনে রাখো বাস পাখি ঝড় তুফান থেকে ভয় পায় না, তাড়াতাড়ি উপরে ওঠে।